জিওনিক্সের 8 সকেট পাওয়ার স্ট্রিপ। এটার সাহায্যে আমরা যেটা করি সেটা হলো যে কানেকশান নিয়ে আসা, অর্থাৎ ধরুন কম পয়েন্ট আছে, আমার আরও কিছু কানেকশান দরকার, এটার সাহায্যে সেটা করা যাবে। এবং ইউএসবি পোর্ট, ইউএসবি এ পোর্ট এবং ইউএসবি সি পোর্ট ফিমেল পোর্শন, সেটা এখানে আছে। এখানে দেখছি 1 2 3 4 8টা হচ্ছে পাওয়ার সকেট আছে, আর 4টে ইউএসবি পোর্ট আছে এ পোর্ট, আর 2টো হচ্ছে ইউএসবি সি পোর্ট আছে ফিমেল। নমস্কার, আমি শিবনাথ। আপনারা দেখছেন টেকনিক্যাল ডিসাইবল। তাহলে আসুন আমরা শুরু করি। এটা হচ্ছে জিওনিক্সের যে বাক্স করে এটা এসেছে, সেই বাক্সটা। আচ্ছা, এখানে আমি বলেই দিলাম যে 8টা পাওয়ার সকেট আছে, 4টে ইউএসবি এ পোর্ট আছে, আর মানে এ টু এ বা এ টু সি বা এ টু এ, আর 2টি হচ্ছে সি পোর্ট, আর 8 সকেট পাওয়ার স্ট্রিপ। মডেল হচ্ছে GXP-SU8। ভোল্টেজ যথারীতি 100 থেকে 250, যেটা আমাদের ইন্ডিয়ান ভোল্টেজ। পাওয়ার ক্যাপাসিটি AC10-এ 250 ওয়াট ম্যাক্সিমাম। ইউএসবি আউটপুট DC 5 ভোল্ট 2.1A অর্থাৎ অ্যাম্পিয়ার। ব্যাটারি হচ্ছে ABS। 3-পিন ইন্ডিয়ান প্লাগ। এর যে কর্ডটা আছে সেটা হচ্ছে 3 মিটার লম্বা, অর্থাৎ ধরুন প্রায় 9 ফুটের মতন। ওজন 485 গ্রাম। দাম গায়ে যেটা লেখা আছে 2499, আমি অনেক কমে পেয়েছি 799 টাকাতে। তাহলে এবার এটা দেখা যাক। এটা দেখানোর কিছু নেই, জাস্ট আমি খালি জিনিসটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই অত্যন্ত প্রয়োজনীয় একটা গ্যাজেটস, যেটা মানে ছাড়া আমরা কিন্তু কাজ করতেই পারবো না। এটা হচ্ছে সেই গ্যাজেট। এটাকে বলা হচ্ছে 8 সকেট পাওয়ার স্ট্রিপ। দেখুন 1 2 3 4 5 6 7 8, 8টা পাওয়ার সকেট আছে, 4টে এ পোর্ট আছে, 2টো সি আউটপুট আছে। 4টে এ আউটপুট, 2টো এ আউটপুট, আর 8টা হচ্ছে আমার পাওয়ার সকেট। এটা দিয়ে অন অফ। বিশাল সাইজের আমার কর্ড দেখতেই পাচ্ছেন। এটা স্টার্ট করার ইচ্ছে একটু আছে, দেখা যাক দেখাতে পারি কিনা। হ্যাঁ, খোলা গেছে। তাহলে এটা আমি একটু দিয়ে দেখি, অন্তত লাইটটা জ্বলিয়ে দেখাই। আমি পাওয়ার কেবল জুড়ে দিয়েছি। দেখুন এখানে একটা হালকা ফেড লাইট দেখতে পাবেন, দেখা যাচ্ছে? দেখুন ব্লিঙ্ক করছে। এই যে আমার পাওয়ারটা এসে গেছে। আপাতত দেখেন কিছু করার আমার নেই। এটা কিন্তু কাজের জিনিস, দরকারি জিনিস। যদি প্রয়োজন হয় আপনারা এটা ইচ্ছা করলে কিনতে পারেন। দাম এখন খুবই কম, 799।
অ্যামাজন থেকে কিনেছি আমি। তাহলে জিওনিক্সের যে পাওয়ার সকেটের যে দেখালাম, এটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। টেকনিক্যাল ডিসাইপেলের তরফ থেকে আমি শিবনাথ আপাতত আজকের মতন আমি বিদায় নিচ্ছি। ভালো থাকুন। নমস্কার। জয় হিন্দ। বন্দে মাতরম।